এবার মিজান ও মিজানের মায়ের সাথে বিশাল এক তর্কাতর্কের সৃষ্টি হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩২৮তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিজানকে দেখা যাবে সে লুবনার মিথ্যে প্রেমের ফাঁদে আটকে যাবে, এবং এক পর্যায়ে মিজানকেও দেখা যাবে সে লুবনাকে বিয়ে করতে রাজি হবে, এবং এই ব্যাপারটি মিজান তার মায়ের কাছে এসে শেয়ার করবে। তার মাকে বলবে, রেহনুমা তো চলে গেছে, এখন আমি নতুন করে আবার আমার জীবনটাকে সাজাতে চাচ্ছি, আমি লুবনাকে বিয়ে করতে চাচ্ছি। আর এইসব কথা শুনে বিলকিস বেগমকে মিজানের প্রতি রেগে যেতে দেখা যাবে। বিলকিস বেগম বলবে, এটা কিভাবে সম্ভব? তুই লুবনাকে কেন বিয়ে করতে যাবি? আমি তো তোর জন্য অলরেডি মেয়ে দেখে রেখেছি। তখন মিজান বলবে, তুমি কাকে দেখে রেখেছো? তখন মিজানের মা বলবে, আমি তো তোর সাথে প্রেমাকে বিয়ে দিতে চাচ্ছি, ওই লুবনা ফুবনাকে আমি তোর সাথে বিয়ে দিতে চাচ্ছি না, কারণ যে মেয়ের বাবা মার ঠিকমতো পরিচয় নেই সে মেয়ের সাথে আমি তোকে কেন বিয়ে দেবো? সে মেয়ের সাথে আমি তোকে কখনোই বিয়ে দেবো না। তোর যদি বিয়ে করতে হয় তাহলে তোর প্রেমাকে বিয়ে করতে হবে। এইসব কথা নিয়ে দুজনের মধ্যে একটা কথা কাটাকাটির সৃষ্টি হবে আগামী পর্বে। আর অন্যদিকে এবার ডক্টর মাসুদের অ্যাসিস্ট্যান্ট রূপাকে দেখা যাবে সে এবার লুবনাকে ফোন করবে, ফোন করে লুবনাকে সতর্ক করে দেবে। লুবনাকে বলবে, ম্যাডাম আপনি একটু সাবধানে থাকবেন, কারণ একটু আগে আমার কাছে কিন্তু রেহনুমা ম্যাডাম এসেছে, এবং সে শুধু একা আসেনি, সাথে সে একটা মাস্তান ভাড়া করেও নিয়ে এসেছে। আমি কোনো মতে ওখান থেকে পালিয়ে বের হয়ে এসেছি, আমার মনে হচ্ছে এখন সে আপনার কাছে যাবে, সুতরাং আপনি একটু সতর্কতার সাথে থাকবেন। আর এসব কথা শুনে লুবনাকেও একটা টেনশনের মধ্যে পড়ে যেতে দেখা যাবে। লুবনা মনে মনে ভাবে, কি ব্যাপার, আমি তো ভেবেছিলাম এইসব কাজকর্মের পর রেহনুমা আর ঢাকাই থাকবে না, রেহনুমা ঢাকার বাইরে চলে যাবে, কিন্তু নির্লজ্জ মহিলা এখনও ঢাকার মধ্যে কি করছে? এইসব ভাবতে দেখা যাবে লুবনাকে। আর অন্যদিকে প্রেমার মাকে দেখা যাবে সে রীতিমতো মিঠুর বাবাকে অপমান করবে। মিঠুর বাবাকে ডেকে বলবে, আচ্ছা ভাইজান আপনি এই কাজটি কীভাবে পারলেন? আপনি কিভাবে আপনার নিজের ওয়াইফের নামে মামলা করতে পারেন? আপনি কি মানুষ না পাজামা? আর এই কথা শুনে এবার মিঠুর বাবা বলবে, হ্যাঁ আপনি ঠিক কথাই বলেছেন, আমি এতদিন এই ফ্যামিলিতে পাজামা হিসেবেই বসবাস করেছি, কেউ আমাকে মূল্যায়ন দিতে শেখেনি, কিন্তু এখন আমি যে কাজটি করেছি সেটা মানুষের মতোই কাজ করেছি, এবং ভবিষ্যতে আমি যে কাজগুলো করব প্রত্যেকটাই মানুষের মতো কাজ করে যাব। এইসব বলতে দেখা যাবে মিঠুর বাবাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।